বাড়ি, আপাতত একতলা। হাসছো কেন? বলো, হাসছো কেন? একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধি চাঁদের সঙ্গী গল্পগুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি? আচ্ছা, তাই হবে, চাঁদের গা ছুঁয়ে বাড়ি। রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, সিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছো কেন? বলো, হাসছো কেন? কাটা হরিণ দেয়ালে ঝুলবে অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে। খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা। আচ্ছা, তাই হবে, পাহাড়ের পেট চিরে ঝর্ণা, ঝর্ণার পেট চিরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানী ঝাড় জলের ঝাঁঝরের মতো উপর করা, জানলার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আদ্যির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনৌ চিকেনের কাজ। হাসছো কেন? বলো, হাসছো কেন? মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? একদিন পরবে বালুচুরি, শাড়ি কিংবা খাটাওর পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি। আচ্ছা, তাই হবে, মেঘ সাজবে জরিপার শাড়িতে, আর তখনই নহবতখানার সানাই জয়জয়ন্তী, আর তখনই অরণ্যে রন্ধে রন্ধে বন জানোয়ারি হাঁক ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্যে জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক দামামা দুন্দুবি। হাসছো কেন? বলো, হাসছো কেন? তুমি এমনভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপ আর নেউলে ভয়াবহ একটা যুদ্ধ। ভয় লাগছে। অন্য গল্প বলো।